আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি সাজেক ভ্যালিতে। এখন আমরা রয়েছি কক্সবাজারে। আমরা কক্সবাজার থেকে শান্তি পরিবহনের মাধ্যমে প্রথমে যাব খাগড়াছড়ি। কক্সবাজার থেকে সাজেক ভ্যালি যেতে হলে সর্বপ্রথম আমাদেরকে যেতে হবে খাগড়াছড়ি। আর কক্সবাজার থেকে শুধুমাত্র শান্তি পরিবহন দিনে 2টি গাড়ি পরিচালনা করে কক্সবাজার টু খাগড়াছড়ি। একটি রাত 8টায় এবং অপরটি রাত 10টায়। আমরা রাত 10টার গাড়িটি নিয়েছিলাম এবং আমাদের জনপ্রতি ভাড়া পড়েছে 720 টাকা করে। সকাল সকাল যখন বাস আমাদেরকে খাগড়াছড়ি নামিয়ে দিয়েছে, তখন ওয়েদার আমাকে এত বড় একটা ধাক্কা দিয়েছে যেটা আমি কখনোই আশা করিনি। স্পেশালি আমার একটু কষ্ট বেশি হয়েছে, কারণ কক্সবাজারের ওয়েদার তুলনামূলক অনেক গরম ছিল ডিসেম্বর মাস হিসেবেও। তার জন্য আমি আমার মোটা কাপড়গুলো সব কক্সবাজার রেখেই খাগড়াছড়িতে চলে এসেছি এবং ঘুম থেকে যখন উঠে বাস থেকে নামলাম, ঠান্ডা আমি একদম জমে যাচ্ছিলাম। যাই হোক, বাস থেকে নেমে আমরা একটি হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে নাস্তা করে নিই। আর এই নাস্তা করতে করতে আমাদের গাড়িটি চলে আসে। আমরা যে গাড়িটি রিজার্ভ করেছিলাম এটি খাগড়াছড়ির সব থেকে বড় 2টি গাড়ির মধ্যে একটি গাড়ি। এই গাড়িতে 18 জনেরও বেশি লোক যাওয়া যায়, কিন্তু আমরা ছিলাম মাত্র 15 জন। তার জন্য আমরা খুব রিল্যাক্সে যেতে পেরেছি। আমরা যে গাড়িটি রিজার্ভ করেছিলাম আমাদের সর্বমোট খরচ পড়েছে 16,000 টাকা। এখানে আরো অনেক ধরনের গাড়ি রয়েছে, ছোট বড় গাড়ি। আপনারা এখানে এসে দরদাম করে নেবেন। এখানে আরেকটি বিষয় লক্ষণীয় যে এখানে তারা বেশি দাম রাখে না, কারণ এখানে খাগড়াছড়িতে তাদের একটি সমিতি রয়েছে, তাদের গাড়ি, সেখান থেকে সমস্ত ভাড়া নির্ধারণ করা থাকে। আপনারা চাইলে শেয়ারিং এর মাধ্যমেও যেতে পারেন। গাড়ির রিফুইলিং শেষে আমরা নাস্তা করে গাড়িতে চেপে বসি আর আমাদের লাগেজগুলো গাড়ির ছাদের উপর শক্তভাবে বেঁধে নেওয়া হয়। সাজেক যারা যাবেন বড় লাগেজ নিয়ে তাদের কোনো ধরনের টেনশন করার কিছু নেই। এরপর শুরু হয় আমাদের আসল অ্যাডভেঞ্চার। পাহাড়ি রাস্তাতে কতটা দুর্গম হতে পারে এবং কতটা এক্সাইটিং হতে পারে এখানে না আসলে কখনোই বুঝতে পারতাম না। আর আশেপাশের দৃশ্যগুলো এতটাই সুন্দর যে জাস্ট শুধু তাকিয়েই থাকার মতো। পাহাড়ি রাস্তার যে আসল ফিল এটা কখনো বলে বোঝানো যাবে না। ক্যামেরাতে কখনোই প্রকৃত সৌন্দর্যটা ফুটে ওঠে না। আপনি যখন নিজের চোখ দিয়ে দেখবেন তখন দেখবেন যে জায়গাগুলো আরো কতটা সুন্দর। আমরা চলে এসেছি বাগেরহাট বিজিবি ক্যাম্পে। এখানে বেশ কিছু ক্যান্টিন এবং উপজাতীয়দের খাবারের দোকান রয়েছে। সেখান থেকে যেন টুরিস্টরা কিছু কিনে খায়, তার জন্য এখানে গাড়ি দাঁড় করানো হয়। তবে আমরা বলেছি যে আমাদের কাছে খাবার রয়েছে এবং আমরা একটু আগেই খেয়ে এসেছি, তার জন্য বিজিবি আমাদের গাড়িটি ছেড়ে দিয়েছে। এরপরে আমরা চলে এসেছি বাগেরহাট আর্মি ক্যাম্পে। আর এখানে আমাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। সমস্ত গাড়ি এসে 11টার দিকে স্কোয়াড আকারে গাড়িগুলো ছাড়া হবে। গাড়ি থেকে নামার সাথে সাথে বেশ কিছু ছোট বাচ্চা চলে আসে পাহাড়ি পেঁপে এবং কলা নিয়ে, যা ছিল খুবই সুস্বাদু। আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে পাহাড়ে গেলে অবশ্যই পাহাড়ীয় অঞ্চলে যারা বসবাস করে তাদের কাছ থেকে পণ্য কেনার জন্য, কেননা তারা খুবই ভালো মানের পণ্য খুবই অল্প দামে বিক্রি করে থাকে। বাগেরহাট আর্মি ক্যাম্পে যেহেতু আমাদেরকে অনেকক্ষণ থাকতে হয়েছে, তাই আমরা এখানে ফুটবল খেলেছিলাম, ঘোরাঘুরি করেছিলাম, খুবই এনজয় করেছি সময়টুকু আমরা।
এখানে একটি শপিং মল রয়েছে। শপিং মল বলতে পাহাড়িদের উৎপাদিত কিছু পণ্য এখানে বিক্রি হয় আর্মিদের তত্ত্বাবধানে। সেখান থেকে আমরা টুকটাক শপিং করেছিলাম। এই রাস্তাতে যাওয়ার পথে পাহাড়ি আখ বিক্রেতাদের দেখা মিলবে প্রচুর। অবশ্যই সেখান থেকে আখ কিনে খাবেন। আখগুলো খুবই সুস্বাদু ছিল এবং খুবই কম প্রাইসে তারা এগুলো বিক্রি করছিল। দূরে যে পাহাড়ের চূড়া দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সাজেক ভ্যালি। কিছুক্ষণের মধ্যে আমরা সাজেক ভ্যালি পৌঁছে যাব।
সাজেক ভ্যালি যে পাহাড়ে অবস্থিত তার ঠিক নিচে এসে পৌঁছেছি আমরা। এখন থেকে শুধুমাত্র উপর দিকে আমাদের উঠতে হবে, আর এই সময় গাড়ি প্রচুর স্ট্রাগল করতে হয় উপরে ওঠার জন্য। অবশেষে ফর দ্য ফার্স্ট টাইম আমরা চলে এসেছি সাজেক ভ্যালিতে। সাজেক ভ্যালি সমুদ্রপৃষ্ঠ হতে 17,000 ফুট ওপরে, আর এখানে ওয়েদারটা অনেকটাই ডিফারেন্ট। যে বাতাসটা আমাদের স্পর্শ করছিল এটা একদমই ভেজা ভেজা ছিল, যদিও রোদ ছিল তারপর একটা ভেজা ভেজা ফিল পাচ্ছিলাম আমরা, কজ আমরা এখন 17,000 ফিট ওপরে রয়েছি। এই ফিলিংস সত্যি অন্যরকম, খুবই ভালো একটা ফিল হয়েছে। আমরা সাজেক ভ্যালিতে যে হোটেলটি বুক করেছিলাম সেটি মিজোরাম ভিউ ছিল। আমরা ডাবল রুম 3টি বুক করেছিলাম, প্রতিটি রুমের ভাড়া পড়েছে 2500 টাকা করে, আর প্রতিটি রুমে আমরা 4 জন করেছিলাম। ও আরও একটা ফিলিংসের কথা বলতে ভুলে গিয়েছি, এটা সবারই হবে যখন পাহাড়ে উঠবে এবং পাহাড় থেকে গাড়িটা অনেক দ্রুত গতিতে নামবে, তখন দেখবেন কান দুটো তালি লেগে গিয়েছে। একটু পরে আবার স্বাভাবিক হবে, এটা আসলে উচ্চতার জন্য হয়ে থাকে। আমরা সাজেক ভ্যালিতে এসে পৌঁছেছি 2টার দিকে। আমরা আজকে সারাদিন থাকবো এবং কালকে সকালবেলা আবার খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দেব। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। সবাই অনেক ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।